সবাই একটু ভিডিওটা দেখেন, দেখেন হুজুরে কিভাবে শিক্ষা দিল। দেখেন ঈদগাহ মাঠে হুজুরে কি বলে, যারা সুদ খায় তাদেরকে দেখেন কিভাবে শিক্ষা দিতেছে। ভিডিওটা সুদে টাকা লাগান, হাত তোলেন। এই সুদে যারা টাকা লাগান এখনই উঠে যাবেন। সুদের ব্যাপার 5 বছর ওয়াজ করছি, ওঠেন ওঠেন। আপনি অলরেডি জাহান্নামী, আপনার হেদায়েতের দরকার নেই, ওঠেন যান যান। এখানে সিঙ্গার